Assalamu alaikum, dear students. How are you? Expecting that all of you are very fine by the blessings of Almighty Allah. Dear young learners, I hope you are continuing your study by taking help from online classes and keeping yourself safe staying at home. Dear young learners, welcome to online English class. The class is presented by me, Shamli Mustafa, lecturer, Department of English, Milestone College. Dear students, today I will be dealing with an important topic of your English second paper. The topic is connector. According to the new syllabus, you will get it in question number 7. The total marks is 7. Dear students, in question paper, you will get a passage where 14 gaps are available. You have to put appropriate connector in that gap. You don't need to write the passage. You have to write the answer serially. Recently, in a meeting on International Women's Day, it was discussed that violence against women has decreased in the country. Their social status has been improved and they are now taking part in family decisions. If women are empowered, they will be good mothers. The present government is providing a lot of supports to educating women so that they can become independent. They have come out of their cocoons in order to change their lot. They are working in the garment industries which contribute much to our economy. In the passage, the underlined words are connectors or linkers. So, students, now we will know what is connector. Sentence connectors are words or phrases which are used to express relationship between ideas and to combine sentences. They help to carry a thought from one sentence to another, from one idea to another, or from one paragraph to another to make a coherence. Connector performs different functions and they are placed at the beginning of the sentence. Dear students, they have the same meaning of a conjunction but differ in their function. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা বুঝতে পারছো যে দুটি ওয়ার্ড, ফ্রেজ অর ক্লজ অর সেন্টেন্সকে কানেক্ট অর যুক্ত করে কানেক্টরস। তবে কনজাংশন এবং কানেক্টরের মধ্যে একটু ডিফারেন্স আছে। শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন দেখব কনজাংশন কি, লিঙ্কার্স কি। Conjunction connect a noun with another noun, two independent clause, different sentences, a group of words. প্রিয় শিক্ষার্থীরা, now we will know what is linkers. Linkers connects two or more than one phrase or clause in a sentence. You know, when you omit connector from a sentence, the structure of the sentence will not be hampered. But when you omit linkers from a sentence, the structure of that sentence will become incorrect. The functions of a linkers just like conjunction or phrase maker or clause maker. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারছো কানেক্টর এবং কনজাংশনের মধ্যে একটা ছোট পার্থক্য আছে। আমরা যদি সংজ্ঞাতিক পার্থক্য বুঝতে চেষ্টা করি বুঝতে পারবো না। আমরা যদি এক্সাম্পল ডিসকাস করি তাহলে বুঝতে পারবো কানেক্টর ব্যবহার হয় বৃহত্তর অর্থে আর কনজাংশন ব্যবহার হয় ক্ষুদ্রতর অর্থে। দ্য এক্সাম্পল অফ কনজাংশন, দ্য ডক্টর performed the operation but the patient died. Here but is used as conjunction. Then connector, the doctor performed the operation, however the patient died. Here however is connector. তাহলে তোমরা বুঝতে পারছো দুটো সেন্টেন্সকে অর্থের মিল রেখে কানেক্ট করেছে কানেক্টর, আর কনজাংশন একই সেন্টেন্সে দুটো ফ্রেজ বা দুটো ক্লজকে কানেক্ট করেছে। আর লিঙ্কার্স এর এক্সাম্পল দেখো, নাবিলা স্টাডিজ অ্যাটেন্টিভলি সো দ্যাট শি ক্যান মেক আ গুড রেজাল্ট।
Here so that is a linkers and this is adverbial clause maker also. Dear students, a lot of connectors we get in English grammars. So which words are used as connectors or linkers? There are three types of words: conjunctions, adverbs and phrases. Conjunctions, the words like and, or, but, before, after, till, until, etc. All these are used as conjunction. Phrase, just like first of all, at the end, in the beginning, at the same time. Words like generally, basically, actually, etc. All these are adverbs. There are several types of conjunction which are used as connectors. For example, we can say subordinating conjunctions, coordinating conjunctions, correlative conjunctions. These are used as connectors. Subordinating conjunctions, words like if, unless, since, as, because, that, so that. These are used to connect clauses such as subordinate clause or independent or dependent clause and another principal clause or independent clause and make or establish a relationship between two clauses. Now coordinating conjunction. প্রিয় শিক্ষার্থীরা, এই কোঅর্ডিনেটিং কনজাংশন ব্যবহার হয় দুটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে কানেক্ট করার জন্য। দুটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বাট দ্যাট আর ডিফারেন্ট আইডিয়াস। যেমন ফর এক্সাম্পল উই ক্যান সে and, but, or. Correlative conjunction. Dear students, the words like not only but also, so dot dot that, either or, neither nor, all these are correlative conjunctions. প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা কনজাংশনস, কানেক্টর এবং লিঙ্কার্সের ডেফিনিশন, এক্সাম্পল, তাদের মধ্যকার ডিফারেন্স এবং রিলেশন জানতে পেরেছি। এখন আমরা টাইপস অফ কানেক্টর দেখব। স্টুডেন্টস, সেন্টেন্স connectors are usually placed in the beginning of the sentence and may be categorized as follows: addition, contrast, reason, result, sequence, similarity, opinion, example, expression, conclusion. Dear students, now we will learn some familiar connectors and their functions in different contexts. In this respect, we have to keep in our mind that we must use connectors according to meaning and demand of the sentences. At first, we will see connectors of addition. শিক্ষার্থীরা, যদি কোনো বিষয়ে আমরা অতিরিক্ত তথ্য দিতে চাই, সেটা হতে পারে পজিটিভ অথবা নেগেটিভ, একটা পজিটিভ পরবর্তীগুলোও পজিটিভ, তখন আমরা এই মোর ইনফরমেশান প্রোভাইড করার জন্য যে কানেক্টরগুলো ব্যবহার করি সেগুলো দেখো: ইন অ্যাডিশন টু, অ্যাজ ওয়েল অ্যাজ, এপার্ট ফ্রম, এক্সেপ্ট ফর, বিসাইডস, মোর ওভার, ফার্দার মোর, অ্যান্ড। উদাহরণ হিসেবে দেখো, দ্য ম্যান হ্যাজ আ বিগ হাউস, মোরওভার হি হ্যাজ আ নিউ কার। তার মানে ম্যানের যেই তথ্য দিচ্ছিল তার মধ্যে আরও কি তার একটা বিগ হাউস আছে এবং আরেকটা তথ্য দিচ্ছে যে তার একটা নিউ কারও আছে। এরকম আমরা যখন সেটা পজিটিভ হোক, অতিরিক্ত তথ্য দিতে চাই, তখন সেটা আমরা এই কানেক্টরস অফ অ্যাডিশনগুলো ইউজ করি। কোনো বিষয়ে আমরা যদি বিপরীত বা বৈসাদৃশ্য, বিপরীতমুখী কোনো রকম তথ্য দেই বা বিপরীতমুখী দুই রকম ক্লজ ইউজ করি, তখন আমরা সেন্টেন্সে যে কানেক্টরগুলো ব্যবহার করব সেইগুলো দেখো: ইন স্পাইট অফ, অলদো, ইভেন ইফ, while, whereas, however, nevertheless, on the contrary, on the other hand, but. ধরো একটা ক্লজে একটা বিষয় দেওয়া হয়েছে, পরবর্তী ক্লজে তার বিপরীত কোনো তথ্য তুমি দিতে চাও, তখন আমরা কানেক্টর হিসাবে এই কানেক্টরস অফ কন্ট্রাস্টগুলো ব্যবহার করব। এক্সাম্পলে দেখো, অলদো দ্য ম্যান ইজ পুয়ার, হি ইজ অনেস্ট। ফার্স্ট ক্লজ কি বলেছে? দ্য ম্যান ইজ পুয়ার। সেকেন্ড ক্লজ, হি ইজ অনেস্ট। তাহলে এখানে আমরা দুটা বিপরীত ক্যারেক্টার, একজনের দুটা বিপরীত ক্যারেক্টারকে এক্সপ্রেস করছি, সেই জন্য আমরা কানেক্টরস অফ কন্ট্রাস্ট ইউজ করেছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয় বুঝতে পারছো আমরা কিভাবে সেন্টেন্সে এই কানেক্টরগুলো ব্যবহার করছি। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব কানেক্টরস অফ রিজন। দ্যাট মিনস দুটা ক্লজে একটা ক্লজ যদি কোনো কারণ বোঝায় এবং পরবর্তী ক্লজে আমরা তার কনসিকোয়েন্স বোঝাবো, তখন আমরা
এই কানেক্টরস অফ রিজনগুলো ব্যবহার করব। দেখো, বিকজ, ডিউ টু, ওয়িং টু, ফর, সিন্স, অ্যাজ। উদাহরণ হিসেবে দেখো, উই ডিড নট এনজয় দ্য ডে বিকজ দ্য ওয়েদার ওয়াজ ভেরি ব্যাড। এখানে দ্য ওয়েদার ওয়াজ ভেরি ব্যাড এটা হলো কারণ, তাই আমরা এখানে কানেক্টরসটা ইউজ করলাম বিকজ। এই ক্লজটাকে আমরা রিজন হিসাবে এক্সপ্রেস করব, তার সাথে আমরা কানেক্টরস অফ রিজনগুলো অ্যাড করব। আর উই ডিড নট এনজয় দ্য ডে সেটা হলো কনসিকোয়েন্স। এইভাবে আমরা সেন্টেন্সের মিনিং বুঝে কানেক্টরগুলো অ্যাড করব। আমরা চিন্তা করব কোন কানেক্টরটা এই এক্সাম্পলের সাথে, এই দুটা ক্লজের সাথে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে, সেই বুঝে আমরা সেই কানেক্টরগুলো ব্যবহার করব। দেন কানেক্টরস অফ রেজাল্টস। রেজাল্ট এক্সপ্রেস করতে বা কনসিকুয়েন্স বোঝাতে আমরা এই কানেক্টরগুলো ইউজ করি। অ্যাজ এ রেজাল্ট, কনসিকুয়েন্টলি, দেয়ারফোর, দাস, ফর দিস রিজন, দ্যাট ইজ হোয়াই। ফর এক্সাম্পল, he always gets up late, so he misses his first class. এখানে আমরা সেকেন্ড ক্লজে দেখতে পাচ্ছি ফার্স্ট ক্লজের যে অ্যাকশন ওয়ার্ড বা যে ভার্ব তার রেজাল্ট, তাই আমরা দুটি ক্লজকে কানেক্ট করার জন্য কানেক্টর সো ইউজ করেছি। দেন কানেক্টরস অফ পারপাস। কোনো কিছুর লক্ষ্য বা উদ্দেশ্য বোঝানোর জন্য আমরা এই কানেক্টরগুলো ব্যবহার করি। ইন অর্ডার দ্যাট, সো অ্যাজ টু, সো ডট ডট দ্যাট, সো দ্যাট। ফর এক্সাম্পল, হি রিডস সিরিয়াসলি সো দ্যাট হি ক্যান পাস দ্য এক্সাম। দেন কানেক্টরস অফ সিকোয়েন্স। কোনো প্যাসেজে আমরা অনেকগুলো ইনসিডেন্ট বা হ্যাপেনিংসকে সিকোয়েন্স অনুযায়ী পরপর বলতে গেলে আমরা এই কানেক্টরগুলো ইউজ করি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে কানেক্টরস অফ সিকোয়েন্স আর ইন দ্য বিগিনিং, অ্যাট ফার্স্ট, দেন, আফটার দ্যাট, মিন হোয়াইল, ফাইনালি, ইন দ্য এন্ড, অ্যাট লাস্ট। সিকোয়েন্স বা ক্রম বোঝাতে আমরা একটা ইনসিডেন্টের পরে পরবর্তী ইনসিডেন্ট ডেসক্রাইব করলে দুটো সেন্টেন্সের মাঝখানে আমরা কানেক্টরস অফ সিকোয়েন্স ইউজ করি। ফর এক্সাম্পল, আই রিড দ্য মর্নিং প্রেয়ার্স ফর এ হোয়াইল, দেন আই টুক মাই ব্রেকফাস্ট। এখানে আমরা দুটি ইনসিডেন্ট, ফার্স্ট ইনসিডেন্টের পরবর্তী ঘটনাটা বলার আগে কানেক্টর হিসেবে ব্যবহার করেছি বা সিকোয়েন্স বোঝাতে লিখেছি দেন। এরকম তোমরা ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি অথবা ইন দ্য বিগিনিং অথবা ইন দ্য এন্ড সিকোয়েন্স বুঝে ঘটনাগুলোকে সিরিয়ালি লেখার সময় আমরা এই কানেক্টরগুলো সেন্টেন্সের প্রথমে লিখব। একই রকম বা সাদৃশ্য বোঝাতে আমরা কানেক্টরস অফ সিমিলারিটি ইউজ করি। তাহলে ওয়ার্ডগুলো দেখো, ওয়ার্ড বা কানেক্টরসগুলো সিমিলারলি, লাইকওয়াইজ, ইন দ্য সেম ওয়ে, সো ডট ডট অ্যাজ ডট ডট অ্যাজ। ফর এক্সাম্পল, রকিব ইজ অ্যাজ ইন্টেলিজেন্ট অ্যাজ হিজ ব্রাদার। এখানে আমরা রকিবকে তার ভাইয়ের সাথে সিমিলারিটি শো করার জন্য অ্যাজ ডট ডট অ্যাজ ইউজ করেছি। কানেক্টরস অফ ওপিনিয়ন। যখন আমরা কোনো একটা প্যাসেজে বা কোনো একটা ঘটনার প্রেক্ষাপটে পার্সোনালি কোনো মতামত প্রকাশ করব, তখন আমরা সেন্টেন্সের পরে পরবর্তী সেন্টেন্সের প্রথমে এই কানেক্টরস অফ ওপিনিয়ন ব্যবহার করব। দেখো, পার্সোনালি, ইন মাই ওপিনিয়ন, ইন মাই ভিউ, আই থিঙ্ক, ইট সিমস টু মি, দ্যাট, ইট ইজ ক্লিয়ার দ্যাট। দ্যাট মিন্স এই কানেক্টরগুলো ব্যবহার করে আমরা আমাদের ওপিনিয়নটা এক্সপ্রেস করব। তাহলে এক্সাম্পলে দেখো, ইন মাই ওপিনিয়ন, আই প্রেফার ট্রাভেলিং বাই ট্রেন। আই প্রেফার ট্রাভেলিং বাই ট্রেন এই সেন্টেন্সটার মধ্যে আমার একটা মতামত প্রকাশ করা হচ্ছে, সেজন্য আগের সেন্টেন্সের সাথে লিঙ্ক ধরে আমরা এখানে একটা কানেক্টর ইউজ করলাম, যেটা কানেক্টরসটা কি করে সেন্টেন্সের এক্সপ্রেশনটাকে আরও এক্সপ্লিসিট বা স্পষ্ট করে তুলে ধরে। সেক্ষেত্রে আমরা কানেক্টর হিসাবে ইউজ করলাম ইন মাই ওপিনিয়ন। এরকম তোমরা যে কোনোটাই ব্যবহার করতে পারো সেন্টেন্স বুঝে যখন পার্সোনাল কোনো ওপিনিয়ন দিবে।
ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা দেখব কানেক্টরস ফর এক্সাম্পল। দ্যাট মিন্স কোনো সেন্টেন্সে আমরা একটা এক্সাম্পল দেওয়ার জন্য যে এই কানেক্টরগুলো ব্যবহার করি, যেমন দেখো সাচ অ্যাজ, লাইক, ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্স। উদাহরণ হিসেবে আমরা দেখি many birds are called birds of prey. For instance, the eagle, the vulture, etc. এখানে অনেক পাখিকে বার্ডস অফ প্রে বলা হয়। উদাহরণ যখন আমরা দিতে গেলাম তখন আমাকে একটা কানেক্টর ব্যবহার করতে হবে সেন্টেন্সটাকে আরও স্পষ্ট এবং সুন্দর করে তোলার জন্য। তখন আমরা মাঝখানে কি দিতে পারলাম, ফর ইনস্ট্যান্স অথবা ফর এক্সাম্পলও দিতে পারো। উদাহরণ হিসাবে আমরা কি দিলাম, দ্য ইগল, দ্য ভালচার। উপসংহার বা সারসংক্ষেপ প্রকাশ করার জন্য আমরা প্যাসেজে অনেক সময় সেন্টেন্সে যেই কানেক্টরসগুলো ব্যবহার করি, যেমন দেখো ইন কনক্লুশন, ইন শর্ট, টু সাম আপ, টু কনক্লুড, ইন ব্রিফ। দ্যাট মিন্স তুমি কয়েকটা বিষয়ে গুলা সেন্টেন্স এক্সপ্রেস করলে এরপরে সারসংক্ষেপ বা উপসংহার বোঝাতে লাস্ট সেন্টেন্সের আগে আমরা প্রথমে কানেক্টর হিসাবে এই কনক্লুশন কানেক্টরগুলো ব্যবহার করি। উদাহরণ হিসেবে দেখো হি ইজ স্টুডিয়াস, সিনসিয়ার অ্যান্ড অবিডিয়েন্ট। ইন শর্ট, হি ইজ ব্রিলিয়ান্ট। Here, in first sentence, we get information about any person, and second sentence, we write the summary of previous sentence. For that, we use here in short as connectors. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো কানেক্টরস, লিঙ্কার্স এন্ড কনজাংশন এবং তাদের ব্যবহার, হুইচ ওয়ার্ডস আর ইউজড অ্যাজ কানেক্টরস এন্ড হুইচ ওয়ার্ডস আর ইউজড অ্যাজ লিঙ্কার্স এন্ড দেয়ার ইউজেস ইন ডিফারেন্ট অ্যাসপেক্ট ইন ডিফারেন্ট সেন্টেন্সেস। শিক্ষার্থীরা, I have already informed you about your new syllabus, where you will get a passage and you get 14 blank in that passage for using appropriate connector. Okay students, today I have picked a passage of connector from your test paper, model question 100. Let's read. প্রিয় শিক্ষার্থীরা, দিস ইজ টাইম ফর প্র্যাকটিস। এখন আমরা আমাদের টেস্ট পেপারের মডেল কোশ্চেন 100 থেকে কানেক্টর প্র্যাকটিস করব। ওকে স্টুডেন্টস, অ্যাট ফার্স্ট উইল গো থ্রু দ্য প্যাসেজ অ্যান্ড ট্রাই টু আন্ডারস্ট্যান্ড দ্য মিনিং অফ এভরি সেন্টেন্স। Use appropriate sentence connectors in the blank spaces of the following passage. তাহলে প্যাসেজ দেখি, বাংলাদেশ is a small country. Blank, she is burdened with a huge population. এই সেন্টেন্সে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ is a small country, but she is burdened with a হিউজ পপুলেশন। তাহলে টু কন্ট্রাস্ট মিনিংয়ের ক্লজকে আমরা কানেক্ট করার জন্য যেই কানেক্টর ইউজ করব, দ্যাট মিন্স কানেক্টরস অফ কন্ট্রাস্ট বাট আমরা ইউজ করেছি। ইট ইজ অ্যান ওভার পপুলেটেড কান্ট্রি। এইখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে, তো আমরা এখানে কানেক্টর হিসেবে ব্যবহার করব ইনফ্যাক্ট। ইট ইজ অ্যাফ্লিক্টেড উইথ মেনি প্রবলেমস। এখানে আমরা দেখতে পাচ্ছি থার্ড সেন্টেন্স কোনো ইনসিডেন্টের রেজাল্ট অথবা কনসিকুয়েন্স প্রকাশ করছে। ওভার পপুলেশনের কারণে আমাদের কি অ্যারাইজ করছে, রেজাল্টটা কি, তার কনসিকুয়েন্সটা কি, তা এক্সপ্রেস করছে থার্ড সেন্টেন্সে। তাই আমরা কানেক্টর হিসেবে ইউজ করলাম কনসিকুয়েন্টলি। ওয়ান অফ দ্য serious problems is unemployment. There are many reasons behind this problem. Dash, rising population, inflation, low salary, recession, slow business expansion, advancement of technology, corruption, etc. শিক্ষার্থীরা, ডি এর আনসার হবে অ্যান্ড। পরবর্তী সেন্টেন্সে এক্সাম্পল বোঝানোর জন্য আমরা কানেক্টরস অফ এক্সাম্পল such as ব্যবহার করব। রাইজিং পপুলেশন, ইনফ্লেশন, লো স্যালারি, রিসেশন, স্লো বিজনেস এক্সপানশন, অ্যাডভান্সমেন্ট অফ টেকনোলজি, করাপশন, এইগুলো হলো এক্সাম্পল। সাপোর্টিং সেন্টেন্সের জন্য আমরা এক্সাম্পল এনেছি, তাই কানেক্টর হিসাবে ইউজ করলাম সাচ অ্যাজ।
unemployment problem creates some other problems for us. Dash, the problem of unemployment gives rise to the problem of poverty. আমরা এখন সিকোয়েন্স কানেক্টর ইউজ করব। তাহলে এফ নাম্বারে আমাদের আনসার হবে ফার্স্টলি, দেন it increases the rate of crimes as the unemployed youth don't have anything to do but engage themselves in robbery, murder, etc. So dear student, সেকেন্ড সেন্টেন্স আমাদেরকে পরবর্তী ইনসিডেন্ট ডিসক্রাইব করছে বা পরবর্তী ইনফরমেশন প্রোভাইড করছে। তাহলে আমাদের জি এর আনসার হবে সেকেন্ডলি। Dash, to get rid of the unemployment stress, they accept alcohol or drugs or sometimes they commit suicide. তাহলে আমরা এখানে পরবর্তী সিকোয়েন্সে আমাদের যেই ইনফরমেশনটা আসছে আমরা এখানে আনসারে লিখব থার্ডলি, ইট এফেক্টস আওয়ার ইয়থস মেন্টালি অ্যাজ ওয়েল অ্যাজ ফিজিক্যালি। এখানে আমাদের ফলাফল প্রকাশ করছে, তাহলে আমাদের কানেক্টর হবে দাস। In order to get rid of this problem, dash, we have to control the rising population of our country. Dash, the quality of our education should be improved. So here we will use sequence character. The answer of J we use firstly or at first, and the answer of K secondly. Dash, government should encourage and develop the agriculture based industries in rural areas. এখানে আমরা পরবর্তী স্টেপ বা সিকোয়েন্সের পরবর্তী ঘটনা প্রকাশ করছি। তাহলে এল আনসার থার্ডলি, ড্যাশ, র্যাপিড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন শুড বি ক্রিয়েটেড। এম আনসার মোর ওভার, অতিরিক্ত তথ্য প্রকাশ করছে, তাই আমরা কানেক্টর হিসেবে মোর ওভার ইউজ করেছি। এখানে আমরা বিসাইডসও ইউজ করতে পারবো। ড্যাশ, উই হ্যাভ টু ওয়ার্ক টুগেদার টু কিপ আস ফ্রি ফ্রম দিস প্রবলেম। তাহলে আমরা এখানে পুরো প্যাসেজের সাম আপ করছি, তাহলে আমরা এখানে কানেক্টর হিসেবে ইউজ করব অ্যাবাভ অল। So my dear students, we have come to the end of our lessons. I think all of you understood about all the things about connectors and linkers. Dear students, in this respect, I will suggest you to practice more and more by yourself. When you practice, if you face any problem or any confusion, you can share with your subject teachers. Dear students, if you keep in your mind the tips and techniques that you have learned about connectors, you can easily choose suitable characters for each gap and you can get full marks in these items. Okay students, thank you for your time and patience hearing. Allah Hafiz.